দর্শক এখন টেলিভিশনের প্রতিদিনের আয়োজন আপনার সঙ্গে অনুষ্ঠানে স্বাগত। আপনাদের সাথে আছি আমি মাহমুদ রাকিব। কোরবানির ঈদকে সামনে রেখে এবছর দেশে প্রায় 1.1 কোটি পশু প্রস্তুত রয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় 5 লাখ বেশি। কোরবানির বাজারে এবার পশুর দামও বেড়েছে অন্তত 5%। তথ্য বলছে শুধু পশু বেচা কেনাতেই কোরবানির ঈদের আগে ও পরের 10 দিন প্রায় 1000 কোটি টাকা লেনদেন হয় দেশে। চামড়া বেচা কেনায় যার পরিমাণ আরও বেশি। সব মিলিয়ে কোরবানির ঈদকে কেন্দ্র করে দেশে প্রতি বছরই বড় অঙ্কের অর্থনীতি সচল থাকে। দর্শক, আপনার সঙ্গে অনুষ্ঠানে আজ আমরা কথা বলবো কোরবানির ঈদের পশু বেচাকেনা সহ নানা দিক নিয়ে। আমরা আলোচনার নাম দিয়েছি উৎসর্গের অর্থনীতি। আর এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন কৃষিবিদ ও উইন ইনকর্পোরেটের প্রধান নির্বাহী ডক্টর কাশফি আহমেদ। আপা, আপনাকে স্বাগত। যেটি আমরা বলছিলাম যে আমাদের এই সাউথ এশিয়াতে বা বিশ্বের অনেক দেশের চেয়ে বাংলাদেশে কোরবানির ঈদে বড় একটি অর্থনীতি কিন্তু লেনদেন হয়ে থাকে এই কোরবানির পশু কেনাবেচা এবং এর পরবর্তী যে চামড়া শিল্পরা রয়েছে এ নিয়ে আপনি কি মনে করছেন? এই যে অর্থনীতির একটি বড় বাজার কোরবানির ঈদকে কেন্দ্র করে, এটি কি দিন দিন বাড়ছে কিনা? ধন্যবাদ আপনাকে। আমরা মাঝখানে একটা খারাপ সময় পার করেছিলাম, করোনার সময়। তখন আমাদের এই কোরবানির পশুর ব্যাপারে আমাদের যারা পশুপালন করেন, যে কৃষকরা বা খামারিরা, তারা অনেক একটা বিপদে পড়েছিল। কিন্তু গত বছর থেকে কিন্তু সেটা একদম ঘুরে দাঁড়িয়েছে। এবং আপনি নিজেই বললেন যে এবার 5 লাখ বেশি, গতবারের চেয়ে বেশি। হ্যাঁ, এবার পশু মন্ত্রণালয় বলছে যে, পশু সম্পদ মন্ত্রণালয় বলছে যে 1,25,00,000 আমাদের পশু রেডি আছে কোরবানির জন্য। গতবার ছিল 1,21,24,000। হ্যাঁ, এবার 1,25,00,000 এবং চাহিদা ওনারা বলছেন যে 1,93,96,000। তো চাহিদার চেয়েও বেশি আছে আমাদের। তো এই যে দেখেন অর্থনীতিটা, যেটাকে আপনি বলছেন যে এই কোরবানির অর্থনীতি, এই অর্থনীতিটা কিন্তু আমাদের গতানুগতিক যে অর্থনীতির বিষয়টা, কৃষি অর্থনীতি বলি, যেটা অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু, হ্যাঁ, এবং আরো ইন্টারেস্টিং হচ্ছে এইটা একদম গ্রাম থেকে শুরু। কিন্তু দেখেন, এটা খুব মজার, মানে একদম গ্রাম থেকে এই অর্থনীতির চাকাটা শুরু হচ্ছে। যে কৃষকরা গরু পালছেন, ওনারা কিন্তু ওইখানে ইনভেস্ট করছেন, গরুর খাবার, গরুর দেখাশোনা, ওষুধ দেওয়া, ওই গ্রাম থেকে এটা একেবারে শহরে উচ্চবিত্তের হাতে চলে আসছে। মানে অর্থনীতির এই চাকাটা কিন্তু অন্যরকম। এবং এই যে কোরবানির সময়টাকে, এই অল্প সময়ে দেখেন, এটাকে আমরা মৌসুমি একটা অর্থনীতি বলতে পারি। এই সময় এই গরু বেচা কেনার সাথে সাথে অনেক কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। যারা গরু কিনছে, ওনারা যখন হাটে যাচ্ছেন, হাট কেন্দ্রিক একটা অর্থনীতি। এবং এই যে গরু যে আপনি কাটবেন, সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা কিনি কাটাকাটির জন্য, হ্যাঁ, সেখানে একটা অর্থনীতি। এবং এর পরবর্তী যে চামড়া, শিং, ভুঁড়ি, এইগুলি নিয়ে একটা অর্থনীতি। মানে এখানে একটা অনেক বড় একটা অর্থনীতির খেলা অল্প একটা সময়ের মধ্যে, একদম 10-15 দিনের মধ্যে। 10-15 দিনের মধ্যে। সেটা এই যে যেটি আপনি একটু আগে বলছেন যে খামারি থেকে শুরু করে একদম মানে প্রান্তিক পর্যায়ের কৃষক বা খামারি, তারা কতটুকু লাভবান হচ্ছে এই কোরবানিকে কেন্দ্র করে? নাকি শহর কেন্দ্রিক বা যারা এখন উচ্চবিত্তদের জন্য বিভিন্ন ফার্ম হয়েছে, আমরা দেখি শহরে বড় বড় হাট বসছে, কোরবানির হাট, কিন্তু আপনি যেটি বললেন শুরুতে যে প্রান্তিক পর্যায়ে যে কৃষকের খামার থেকে পশুটি নিয়ে আসছে, তারা কতটুকু পাচ্ছে? তাদের বক্তব্যটা হচ্ছে যে তারা আসলে এই যে সারা বছর গরু লালন পালন করছে, যারা খামারি, যারা মানে শহর কেন্দ্রিক বা ধরেন শহরের আশেপাশে বিভিন্ন শিক্ষিত ছেলেপেলেরা এখন বড় বড় খামার দিচ্ছে, তো ওনারা কিন্তু অনেকটা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। একদম খামারগুলো আপনি দেখবেন খুব মডার্নাইজড এবং খুব সুন্দর করে গোছানো। সেখানে পশুর খাবার থেকে শুরু করে পশুর চিকিৎসার জন্য তারা বড় বড় পশু যারা বিশেষজ্ঞ তাদেরকে এখানে ইনক্লুড করছে, কনসালটেন্ট রাখছে। এবং ওখানে গিয়ে যারা কিনছেন, যারা কেনার সামর্থ্য রাখেন এরকম খামার থেকে, অনেক দামে তারা বিক্রি করতে পারছেন। পরিবেশটা খুব সুন্দর। কিন্তু যারা গতানুগতিক কৃষক, প্রান্তিক পর্যায়ে, তারা কিন্তু এই জিনিসগুলো মেনটেন করতে পারে না। ওনারা ওনাদের মতো করে ভুসি খাওয়ান, ওনাদের মতো করে হয়তো বা উপজেলা কৃষি পশু কর্মকর্তাকে দিয়ে দেখান, ওইরকম ভাবে। কিন্তু ওনাদের লাভটা হচ্ছে কি, ওনারা যতটুকু ইনভেস্ট করেন, ওনারা চান যে তার থেকে কিছুটা উঠে আসলে ওনারা খুশি। তো ওই জায়গাটাতে ওনারা ফুরিয়ার কাছে হয়তো বিক্রি করেন বা মধ্যস্বত্বভোগীর কাছে বিক্রি করেন। ওনারা হয়তো ঢাকার খামার পর্যন্ত আনতে পারেন না, ছোট কৃষক যারা। তো ওইখানে তারা চান যে মানে তাদের এই মানে যতটুকু লালন পালন করছেন সেই খরচটা থেকে কিছুটা উঠে আসলেই তারা খুশি। এখানে আমি যদি একটু দেখি আমার অভিজ্ঞতা, আমি যেহেতু কোরবানি নিয়ে বেশ কিছু কাজ করেছি সম্প্রতি, সেখানে আমরা দেখেছি এই যে আপনি ফার্মগুলোর কথা বলছেন, অর্থাৎ উচ্চবিত্তদের জন্য মূলত ফার্মগুলো দেখা যায়, কর্পোরেট টাইপের অনেকটা। এই ফার্মের যে পশুগুলো আছে, সেটি গরু হোক, মহিষ হোক কিংবা ছাগল হোক, আমরা যেগুলো দেখেছি, তারা কিন্তু খুব স্পষ্ট করেই বলেছেন যে তারা এই পশুগুলো প্রান্তিক পর্যায়ে গিয়ে
প্রান্তিক পর্যায়ে যে হাট বাজার রয়েছে, অর্থাৎ সপ্তাহে 2টা হাট হয় বা একটা হাট হয় আমাদের গ্রামে যেটি হয়, সেই হাট থেকে তারা এই পশুগুলো কিনে নিয়ে আসেন এবং তারা নিয়ে আসছেন হয়তো 1 বছর বা 1.5 বছর বয়সী, একটু জন্মের পরে হয়তো 1 বছর পরে তারা এটি এখানে এনে নানা উপায়ে হয়তো ভালো খাবার খাইয়ে কিংবা মোটাজাত তারা তাজাকরণ করে সেটিকে তারা অনেক বেশি দামে বিক্রি করছে। তারা ওখান থেকে কিনে নিয়ে এসছেন হয়তো সেটি কি 30,000 বা 40,000 টাকায়, সেটি তারা এখানে এনে 1 বছর 1.5 বছর পর পেলে পোষে 5-6 লাখ টাকা বিক্রি করছেন। এখানে কি এই যে অর্থনীতির যে ভারসাম্যটা প্রান্তিক পর্যায়ে আর এই যে ফার্মের হচ্ছে কিনা? হ্যাঁ, এটা তো হচ্ছেই। ধরেন এটাও একটা কর্পোরেট লেভেলের মতো চলে আসছে আর কি। যারা এখন খামারিরা, যারা মানে উচ্চশিক্ষিত খামারি এবং যারা ওই যে আধুনিক করছেন খামারকে, ওনাদের সাথে তো আমি প্রান্তিক কৃষকের খামারকে মিলাতে পারবো না। প্রান্তিক কৃষকের গরুর সংখ্যাও কম থাকে, ওনারা খুব অল্প হয়তো বা 2টা বা 3টা, বিনিয়োগটা কম থাকে। হ্যাঁ, খুব বিনিয়োগও কম থাকে এবং তাদের গরুর সংখ্যাও কম থাকে। তারা ওই যে ওরকম হাটে এসে যখন ছোট গরু বিক্রি করে দেয় সেটাই বড় খামারিরা কিনে নিয়ে আসে। এখানে একটা অনেক বড় গ্যাপ আছে। ওই গ্যাপটা আসলে মিনিমাইজ করার কিছু নাই, কারণ ওইখানে আমরা কৃষকদেরকে ওই ধরনের কিছু দিতেও পারবো না যাতে করে ওনারা আরো বড় খামারি হতে পারেন। ওনারা ওনাদের টুক নিয়েই খুশি থাকবেন। এখানে আরেকটা বিষয় আপনি জানেন যে সরকার কিন্তু যারা এখন খামারে রয়েছে, বিশেষ করে মাছের পশুর, এদেরকে খুব কম সুদে ঋণ দিচ্ছে। এই ঋণটা কি প্রান্তিক পর্যায়ে পর্যন্ত যাচ্ছে? না, এটা কখনো প্রান্তিক পর্যায়ে পর্যন্ত যাচ্ছে না, কারণ প্রান্তিক আপনি দেখবেন প্রান্তিক যারা গরু পালন করে তারা এই ঋণটার কথা জানেই না। তাদের কাছে এই খবরটা পৌঁছাই নাই যে তাদের জন্য যে একটা ঋণ আছে বা কয়টা গরু থাকলে ঋণ পাবে বা ঋণের প্রসেস ক্রাইটেরিয়া কি কি আছে, এগুলো ওনারা জানেন না। মানে ওইরকম সেটাই তো জানানোর দায়িত্ব কার, কেন জানাচ্ছেন না? সেটা জানানোর দায়িত্ব ধরেন উপজেলা পশু কর্মকর্তার বা সরকারি যে অফিসগুলো আছে উপজেলা পর্যায়ে, তাদের জানানোর দরকার যে আপনাদের কি ঋণ লাগবে কিনা। যেমন আমাদের কৃষক যারা ধরেন ধান করে বা সবজি করে, মানে কৃষক বলতে আমরা যাদেরকে বুঝি, ওনারা জানেন, ওনারা ঋণ সম্পর্কে জানেন, বিভিন্ন প্রণোদনা সম্পর্কে জানেন। কিন্তু এই যে পশু যারা পালন করেন তারা এই ধরনের কোনো ঋণ আমি শুনি নাই কখনো নিয়েছেন, কারণ এই ঋণগুলো ম্যাক্সিমামই নাই হচ্ছে আপনার যারা বড় বড় খামারি, আধুনিক খামারি যারা। মানে এখানে মানে সরকারের যে মূল উদ্দেশ্য একদম গ্রাম পর্যায় পর্যন্ত সরকারের সুবিধা পৌঁছে দেয়া, সেটিও তো নিশ্চিত হলে বাস্তবায়ন হচ্ছে না। সেটি আসলে সেরকম বাস্তবায়ন হচ্ছে না, কারণ এই ঋণের জন্য আপনি দেখেন এই ঋণটা হচ্ছে একটা উদ্যোক্তা ঋণ ধরতে গেলে আর কি। সেই উদ্যোক্তা ঋণ আসলে কৃষকরা এই পশুপালনের জন্য কিভাবে পাবেন ওই ধরনের কোনো ক্রাইটেরিয়া কখনো দেখি নাই আমি। আর প্রান্তিক পর্যায়ে কোনো কৃষক এই ঋণটা সম্পর্কে জানে বলে আমার মনে হয় না। আচ্ছা, আপনি ইতিমধ্যে শুনেছেন যে এবছর যে পশু বেচা বিক্রি হচ্ছে গত বছরের তুলনায় 5% মোটামুটি 5% দাম বেশি এবার। অর্থাৎ গত বছর একটি পশুর দাম 100 টাকা হলে এবার 105 টাকা করে সেটি বিক্রি হচ্ছে। আমাদের কাছে তথ্য আছে, বিডিএফ এর যে তথ্য, সেখানে বলা হয়েছে গত বছর যে পশুগুলো লাইভ ওয়েটে বিক্রি করা হয়েছিল সেগুলো মোটামুটি গড়ে তারা একটু দাম বের করেছে 460 টাকা করে তারা কেজি প্রতি বিক্রি গত বছর হয়েছিল লাইভ ওয়েটে। এবছর সেটি শুরু হয়েছে 475 টাকা থেকে এবং সেটি 500 পর্যন্ত গিয়ে ঠেকছে। এটা খুবই স্বাভাবিক। মানে এই যে দাম বাড়ার কারণ এটা খুবই স্বাভাবিক, কারণ আপনি দেখেন গরুর খাবারের দাম তো অনেক বেড়ে গেছে। যারা গরু পালন করছেন তাদের তো গরুর খাবার সারা বছর দিতে হচ্ছে, বিশেষ করে কোরবানির গরু প্রস্তুত করার জন্য কিন্তু বিশাল একটা ব্যয়। যারা মানে ওই ধরনের বড় বড় খামারি, একটু সুন্দর গরু হতে হবে এবং খাবারটা মোটা তাজা হতে হবে, মোটা তাজাকরণের, এবং তার সাথে গরুর ভ্যাকসিন, গরুর চিকিৎসা, গরুর সব ধরনের মেইনটেনেন্স, এই সব কিছু মিলিয়ে কিন্তু এবার মানে সব জায়গাতেই ব্যয় বেশি, বিশেষ করে গরুর খাবারে এবং ওষুধে, মেডিসিনে অনেক ব্যয়। তো সেইগুলো তো তারা ওনারা এখানে তুলবেনই। এই যে দাম বেড়ে গেল, এর প্রভাব এবার বাজারে পড়বে কিনা বা ক্রেতাদের মধ্যে পড়বে কিনা? যারা কিনবেন তারা তো বেশি দামেই কিনবেন। হ্যাঁ, মানে যারা সক্ষম, যারা বড় গরু কিনতে চান তারা বেশি দামে কিনবেন। তো আমাদের মনে হয় মানে বড় বড় খামারিরা ওনারাও লাভবান হবেন এবং যারা এরকম বড় গরু কেনার সামর্থ্য রাখেন ওনারা তো কিনবেনই। এটা মানে এখানে যেহেতু কোরবানির ব্যাপার, উৎসর্গের ব্যাপার, হ্যাঁ, এখানে ক্রেতারা হয়তো লোকসানের কথাটা হিসাব করবে না, রাইট। সেক্ষেত্রে প্রভাবটা কি মনে করছেন, পড়বে বাজারে? বাজারে না তেমন একটা মানে প্রভাব পড়বে না, বরং খামারিরা লাভবান হবে। যারা বড় গরু মানে এরকম ব্যয় মানে অর্থ ব্যয় করে আপনার সারা বছর লালন পালন করলো, ওনারা লাভবান হতে পারেন। আচ্ছা, এই যে আমাদের মানে কোরবানিকে কেন্দ্র করে যে ফার্মগুলো হয় আমরা দেখেছি বেশিরভাগ ফার্মে শুধু কোরবানিতেই বেচা বিক্রি হয়ে থাকে, অন্য 11 মাস হয় না, এই 1 মাস তারা বেচা বিক্রি করে। এটি কি অর্থনীতির জন্য ইতিবাচক, নাকি 12 মাস ফার্মগুলো যদি চালু থাকতো সেটি ভালো হতো? ফার্ম কিন্তু 12 মাসই চালু থাকে, ওনারা 12 মাসই গরু পালন করেন, কিন্তু ওনাদের টার্গেট থাকে এই সিজনটা। এটা কিন্তু আমি আগেই বললাম যে এটা একটা মৌসুমি একটা অর্থনীতি, মানে এই সিজনটাকে কেন্দ্র করে ওনারা
গরুটাকে পালেন। হয়তোবা কোনো একটা অকেশনে, হয়তোবা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে বা কোনো একটা বিশেষ কোনো মানে অনুষ্ঠানে ওনারা হয়তো বিক্রি করেন, কিন্তু ওনাদের মূল টার্গেটটা থাকে হচ্ছে কোরবানি ঈদ, এবং ওইটাকে কেন্দ্র করে ওনারা এই গরু পালন করা, মোটা তাজাকরণ যেটা বলি আমরা, সেটা করেন। কাজে এই মৌসুমী অর্থনীতিটাকে কেন্দ্র করেই যেহেতু তাদের এই পরিকল্পনা, এখানেই তারা চায় যে যতখানি লাভবান হতে পারে। আচ্ছা, এক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় এই যে 10-15 দিনের মধ্যে শুধু পশু কেনা বেচাতেই হাজার কোটি টাকার লেনদেন হয়ে যাচ্ছে আমাদের দেশে, এটিকে আরও কীভাবে টেকসইভাবে এগোনো যায়? অর্থনীতির মূল যে আমাদের অর্থনীতির, সেখানে কীভাবে আরও ইম্প্যাক্ট করার জন্য কী উদ্যোগ? যেমন ধরুন আমরা দেখলাম কিছু খামারিরাই ওনারা বলছিলেন, টেলিভিশনেই দেখলাম আমি, যে ওনারা যে গরু নিয়ে আসছেন, এসে ওনারা নির্দিষ্ট কোনো হাটে দিতে পারছেন না। এর আগেই হাট যারা করে তারা ওনাদের গাড়ি থেকে গরু নিয়ে নিচ্ছে, মানে কোনো নির্দিষ্ট হাট নেই। হাট মালিকরা চাচ্ছে যে আমার হাটে রাখো, আমার হাটে রাখো, এরকম একটা। আর একটা ওনারা বললেন যে ইজারার ব্যাপারে, যে হাটের ইজারার ব্যাপারেও কোনো নির্দিষ্ট মানে ইজারা নেওয়া হয় নাই। এতে হয় কি, সরকারের রাজস্বতে এটার ইম্প্যাক্ট খারাপ হয়, সরকারের রাজস্ব জমা হচ্ছে না এই টাকাগুলো। তারপর হাসিল, যেটা গরুর হাসিল, সেখানেও কোনো মানে সুনির্দিষ্ট আপনার মানে কি বলবো হিসাব নিকাশ নাই অনেক ক্ষেত্রেই। তো এগুলো, এই জায়গাগুলোতে যদি আপনার একটু ভালো করে নজর দেওয়া যায়, যে হাটগুলোকে সরকার নিয়ন্ত্রণ করলো, ইজারাগুলোতে ঠিক মতো হচ্ছে কিনা সেই টাকাগুলো রাজস্বে গেল, এবং হাসিলের টাকাগুলো ঠিক মতো গেল, এই পরিকল্পনাগুলোতে কিছুটা গ্যাপ আছে, কিছুটা ভালো টাকা লেনদেন হচ্ছে কিন্তু রাজস্বটা ওই অনুযায়ী পাচ্ছে না। এবং অনেকে আমি দেখলাম অনেকে বলছে যে মানে 999 এর হেল্প চাচ্ছে, যেহেতু তারা মানে তাদের পছন্দ মতো হাটে দিতে পারছে না, এর আগেই হাট মালিকরা নিয়ে নিচ্ছে গরু, এবং ওই যে ইজারার ব্যাপারে একটু মিসম্যাচ, তারপরে হচ্ছে আপনার হাসিলটাও ঠিক মতো হচ্ছে না। ওনারা বললো যে জায়গায় যদি 999 বলতে ওনারা বুঝাচ্ছে যে একটা সরকারের হস্তক্ষেপ তারা চাচ্ছে এখানে, যাতে করে সরকারই আসলে উপকৃত হবে। তাহলে এই ক্ষেত্রে মানে কি করণীয় এখন? এই যে আপনি যে বলছেন হাসিল দেয়া, কিংবা ইজারাদার ঠিকমতো যাতে ইজারার একটা খামারি এসে সে একটা ইজারাদারের মাধ্যমে ঢুকতে পারে কোনো একটা হাটে, বা সেখান থেকে রাজস্ব আদায়, সেক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া উচিত? সেই পদক্ষেপে আমার মনে হয় যে এই যে মানে সরকারি উদ্যোগে, যেটা ওনারা 999 এর কথা বলছেন, 999 না হয়ে সরকারি উদ্যোগে যে প্রত্যেকটা হাটকে মনিটর করা এবং ইজারাটা সরকারের আন্ডারে রাখা, মানে সরকারের আন্ডারে না রাখলেও হিসাবটা রাখা, হাসিলটাও সেইভাবে করা, যাতে করে প্রত্যেকটার যে আয়টা হচ্ছে সেখান থেকে একটা ভাগ রাজস্বে যায়। মানে এই যে একটা অর্থনীতি ঘুরছে, আপনি বলেন 10-15 দিনে কিন্তু অনেক কোটি টাকার ব্যাপার, তো সেটার টোটাল হিসাবটা সরকারের কাছে থাকা, এবং আসলেই যেন এটা আমাদের মূল অর্থনীতিতে একটা ভালো ইম্প্যাক্ট ফেলে, সেটার চেষ্টা করা। আমরা আরেকটা বিষয় মাঝে মাঝে দেখি যে কোরবানির পশু যারা কিনে নিয়ে যাচ্ছেন, হাটে অনেক পশু অসুস্থ হয়ে মারাও যাচ্ছে, আবার অনেক ক্রেতা বাসায় নেওয়ার পরেও দেখছি হয়তো সেটি কোনো কারণে মারা যাচ্ছে। এটি থেকে আসলে যাতে উত্তরানো যাবে, এটি কৃষি বিদেশি আপনি কি মনে করছেন, কি করেন? এটা হয় কি, অনেক সময় আমরা দেখি কি, যে ধরেন যারা মানে অর্গানাইজড খামারি, তাদের ক্ষেত্রে এটা কম হয়। তারা তাদের গরুকে সারা বছর মনিটরিং করে এবং পশু চিকিৎসক এনে চিকিৎসা করায়, ভ্যাকসিন দেওয়ায়, বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়ায়, সব কিছু দিয়ে তারা একটা স্বাস্থ্যবান গরু তৈরি করে। কিন্তু যেসব ধরেন প্রান্তিক কৃষক অথবা একটু কম মানে ব্যয় করে এরকম খামারিরা, ওনারা হয়তো বা অনেক কিছু উল্টাপাল্টা গরুকে খাওয়ায় ফেলে একটু মোটা তাজাকরণের জন্য, যেটা আসলে গরুর জন্য, স্বাস্থ্যের জন্য কখনোই ভালো না। সেইটা তখন গরুটা অসুস্থ হয়ে পড়ে। হয়তো বা গরুটা মোটা হয়ে গেল, কিন্তু তার যে প্রসেসটা ছিল বড় হওয়ার, মোটা হওয়ার, সেই প্রসেসটা ভালো ছিল না। এই জায়গাগুলিতে একটু মনিটরিং এর দরকার আছে, এবং প্রত্যেকটা, আমি মনে করি প্রত্যেকটা হাটে, বিশেষ করে এই কোরবানির সময় পশু চিকিৎসক যারা আছেন আমাদের, তাদেরকে একটু সরকার থেকে নিয়োগ দেওয়া উচিত। সেক্ষেত্রে এই যে পশুগুলো আপনি বললেন মোটা তাজাকরণ করা হচ্ছে হয়তো নিয়ম না মেনে, এই মাংসগুলো কোনো কারণে মানে এটি কি স্বাস্থ্যসম্মত না? এটা কখনোই স্বাস্থ্যসম্মত না, কারণ যে গরুটাকে মোটা করা হচ্ছে তার অতিরিক্ত ইউরিয়া দিয়ে বা অতিরিক্ত কোনো একটা জিনিস দিয়ে, যেটা গরুটা আসলে মোটা হওয়ার জন্য না, মানে এটা ফিজিক্যালি মোটা হচ্ছে বাট এটা আসলে স্বাস্থ্যবান গরু না, সেই গোস্ত তো কখনোই ভালো হবে না। এই জায়গাগুলিতে তো আমাদের মনিটরিং নাই আসলে। আবার এই কোরবানির পশুর পরে আমাদের বড় একটা অর্থনীতি যেটি হয়ে থাকে, পশুর যে পরবর্তী ধাপটা, চামড়া, আপনি বলছেন দাঁত, শিং, এটি আমাদের দেশের অর্থনীতিতে কতটা প্রভাব ফেলতে পারছে, আমরা আপনার কাছে সেই উত্তর জানতে পারবো। তার কারণে ছোট্ট একটি বিরতি, একটু পরে আবার ফিরে আসছি আমরা। পশু, গরু, ছাগল কিংবা মহিষ এমন প্রাণী, মানে আমার মনে হয় কোনো কিছু বাদ যায় না, সব কিছু ব্যবহার হয় কোনো না কোনো কাজে। সেটির অর্থনীতি কতটা বড় আসলে আমাদের বাংলাদেশের জন্য?
আমাদের বাংলাদেশের জন্য আপনি দেখেন এই যে যদি একটু আপনি কম্পেয়ার করেন যে কোরবানির এই 10-12 দিন কোরবানিটা বড় নাকি আফটার কোরবানি বড়? হ্যাঁ, কোরবানি ঈদের পরে মানে কোরবানির পরে যে আমাদের এই যে কোরবানির পর যে বিষয়গুলো ধরেন চামড়া, শিং, খুর, তারপর দাঁত, এরপরে হচ্ছে ভুঁড়ি, এই যে একটা এখান থেকে যে একটা অনেক বড় অর্থনৈতিক আমরা মানে লাভ পেতাম, সেই জিনিসটা আসলে সেইভাবে অর্গানাইজড না আমাদের দেশে। যেমন ধরেন চামড়ার ক্ষেত্রে অনেকেই যে টিভিতে তো প্রায় এখন প্রতিদিনই দেখাচ্ছে কিভাবে চামড়া সংরক্ষণ করতে হবে, কিন্তু এটা আসলে কয়জন মেনটেন করে? এবং এই যে চামড়াগুলো কিনে নিয়ে যায় ধরেন আমাদের কাছ থেকে গরু কোরবানির পরে, সেই চামড়াগুলো আসলে কিভাবে বিক্রি হচ্ছে, কিভাবে সংরক্ষণ হচ্ছে, আসলে কি প্রপার? এই যে 1,03,00,000 পশুর চামড়া, এটা কিন্তু হিউজ। সেইটা কি আসলে সরকার প্রতিবারই কিন্তু আপনি দেখবেন চামড়া নষ্ট, মানে চামড়া নষ্টের একটা অনেক বড় খবর আসে, চামড়া সংরক্ষণ হচ্ছে না ঠিকভাবে। এটাকে আসলে আরও মেনটেনেন্স করা দরকার। এবং শুধু চামড়ার দিকে আমরা কেন খেয়াল করছি, বাকি যে জিনিসগুলো, শিঙের অনেক দাম। আমরা সেই শিঙের বিষয়ে আসবো, একটু চামড়ার বিষয়ে যদি বলি, একটা সময় কিন্তু বাংলাদেশে ছিল মানে কোরবানির পরে চামড়া নিয়ে একটা হুলস্থুল পড়ে যেত দেশে, কে কাঠটা কিনে নেবে, কত বেশি দামে কিনে নেবে। এখন ঠিক উল্টোটা হচ্ছে, কত কমে কেনা যায়। এবং আমরা প্রায় দেখি গ্রামে গঞ্জে যে যারা চামড়ার ব্যবসা করেন একদম প্রান্তিক পর্যায়ে, তারা হয়তো চামড়া ফেলে দিচ্ছেন, মাটির নিচে চাপা দিচ্ছেন। আবার আমরা গ্রামে কি দেখি, এখন চামড়া আগে থেকে এটি হয়, বিভিন্ন মাদ্রাসার মাধ্যমে এটি বেচা বিক্রি হয়ে থাকে, এখন ফ্রি দিয়ে দিচ্ছেন। মানে এটি যে একটা এই চামড়া থেকে একটা যে টাকা পাওয়ার ব্যাপার, এটা কিন্তু আর একদমই নেই গ্রামে। এটি কেন হলো? চামড়ার চাহিদা বা এত কেন অর্থনীতি কমে গেল এটার? আমার মনে হয় সেই এই ক্ষেত্রে চামড়া শিল্প নিয়ে যারা কাজ করেন ওনারা হয়তো বা এই ব্যাপারটা ভালো বলতে পারবেন। তবে এই যে আপনি বললেন যে চামড়া কিন্তু ফ্রিতেও দিয়ে দেয়, ইভেন আমরা শহরেও কিন্তু অনেক সময় যে খাসির চামড়া ওইটার টাকা রাখি না, মাদ্রাসার কেউ আসলে দিয়ে দিলাম, কিন্তু এই যে দিয়ে দিলাম চামড়া তো দিয়ে দেওয়া হলো, এর পরবর্তীতে এইটা নিয়ে কি হয়, এটা নিয়ে কি আসলে প্রপার ইউজ হচ্ছে, চামড়াগুলি কি সংরক্ষণ করা হচ্ছে? যারা কিনে নিল তারা তো একটা কারণেই কিনে নিল, বা যারা ফ্রি নিল একটা কারণেই নিল, সেই কারণটা কি আসলে? এই চামড়া শিল্প থেকে আসলে আমরা কি পাচ্ছি? অর্থনীতিতে এটা কতখানি যোগ হচ্ছে? এই কোরবানি ঈদের সময় এত মানে এই সময় এত গরু তো বা এত পশু তার অন্য সারা বছর হয় না, তো এইটা আসলে কিভাবে ব্যবহার হচ্ছে সেটা না। চামড়া শিল্পের প্রায় 60%-এরও বেশি কিন্তু শুধুমাত্র কোরবানিকে ঘিরেই আসে। এবং বাংলাদেশে আপনি জানেন যে বড় একটি শিল্প ছিল চামড়ার ব্যবহার কিন্তু অনেক বেশি, বিভিন্ন জিনিসপত্র তৈরি হয় চামড়া দিয়ে। সেটি কেন আমরা ধরে রাখতে পারলাম না? সেটা কেন আমরা ধরে রাখতে পারলাম না? ট্যানারি শিল্প কিন্তু এখন একদম আপনি জানেন যে এত বড় ভালো করছিল, হাজারীবাগ থেকে সরিয়ে সাভারে নেওয়া হলো, সেখানে পল্লী করা হলো ট্যানারির জন্য। সেখানে আসলে গাফিলতিটা কোথায় ছিল? সেখানে আসলে গাফিলতিটা ছিল হয়তো বা যারা এই ব্যবসাটা করছিলেন তারা এখানে আর লাভ দেখছেন না, বা তারা এখানে কোনো ভালো ফিউচার দেখছেন না। এখন দেখবেন আপনি যারা উদ্যোক্তা তারা অনেকে চামড়া ব্যবসা নিয়ে আগাচ্ছে, হ্যাঁ, ছোট ছোট করে তারা তাদের ব্যবসা চালাচ্ছে, কিন্তু ওইরকম বড় বড় চামড়ার কোম্পানি যেগুলো আগে আমরা ভাবতাম যে হবে বাংলাদেশে আসলে চামড়া, সেরকম কিন্তু সেই ফোকাসটা আসলে কিন্তু বিদেশের সঙ্গে কানেক্টেড ব্যাপার, রপ্তানি করা হতো রাইট, রপ্তানি করা হতো। দেশের ভিতরেও অনেক চাহিদা ছিল, সেই চাহিদাগুলোকে আস্তে আস্তে কমে গেল কিনা, বা রপ্তানিটাও কি আমাদের বাধাগ্রস্ত হলো কিনা, সেটাও একটা বিষয়। এটি একটি কিন্তু নিশ্চয়ই অর্থনীতির জন্য ভালো সংবাদ নয়। আপনি বলছেন আর কি কি পশুর যেগুলো ব্যবহার উপযোগী বা বিক্রির উপযোগী বা অর্থনীতির সঙ্গে কানেক্টেড কি কি আছে? এখানে যদি আপনি গুছিয়ে মানে কোরবানি আপনি বললেন না যে কোরবানির সময় এবং কোরবানি পরবর্তী অর্থনীতি, কোরবানি পরবর্তী অর্থনীতিটাকে যদি আমরা ভালো করে ফোকাস দিই, তাহলে যে আমাদের গরুর যে প্রত্যেকটা অংশ ব্যবহারযোগ্য, যেমন ধরেন গরুর লেজটাও ব্যবহারযোগ্য, গরুর খুঁটটাও ব্যবহারযোগ্য, মানে এখান থেকে প্রোডাক্ট হয়, গরুর দাঁত, গরুর শিং, এবং ইভেন কি গরুর ভুঁড়ি, অনেক সময় ভুঁড়ির থেকে সারও তৈরি করা যায়। এই কিন্তু আমাদের এই প্রসেস মানে এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে আলাদা করে ভাবা, বা এইখান থেকে আসলেই অর্থনীতিতে আমাদের কতটুকু যোগ হচ্ছে, এই জিনিসটা তো আমরা তো ম্যাক্সিমাম সময় থেকে এগুলি ফেলে দিচ্ছি, এগুলি কিন্তু সংরক্ষণ হচ্ছে না। এবং চামড়া নিয়ে যেমন একটা কথা হয়, অন্য জিনিসগুলি নিয়ে কিন্তু ধরেন শিং বা অন্য কোনো কথা হচ্ছে না। এটাও একটা মানে আমাদের ভাববার বিষয় এখন। এটিকে কিভাবে এখন মানে এই অর্থনীতির সঙ্গে আরো বেশি কানেক্ট করা যায়? এখন এগুলো কোথায়, এগুলো বাংলাদেশে কি কোন ব্যবহার করা যাবে, নাকি এগুলোর বাইরে কোনো চাহিদা আছে? গরুর শিং কি বাইরে পাঠানো যাবে কিনা সেটা ভাবতে হবে। গরুর খুর কি বাইরে চাহিদা আছে কিনা, কি প্রোডাক্ট এটা থেকে তৈরি হতে পারে, আমরা কিভাবে এটাতে কানেক্ট হতে পারি, যদি রপ্তানিও করা যায় সেই রপ্তানির প্রসেসটা কি হবে, এটা সরকারকে এখন ভাবতে হবে। না, সেটা তো নিশ্চয়ই সরকার ভাবছে। এ বিষয়ে আলাদা একটি মন্ত্রণালয় রয়েছে, আপনি নিশ্চয়ই জানেন, প্রাণী সম্পদ মন্ত্রণালয় রয়েছে, প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট রয়েছে সাভারে, কিন্তু আমরা কি কখনো এরকম শুনি যে গরুর শিং বিক্রি করে এত টাকা এসেছে, গরুর খুঁট থেকে এত টাকা এসেছে, বা গরুর ভুঁড়ির এখান থেকে আমরা জৈব সার বা কোনো কিছু করতে পেরেছি? এই ধরনের নিউজ কিন্তু আমরা কখনো দেখি না। চামড়া নিয়েই আমরা সবসময় দেখি, বা গরুর অন্যান্য উপাদানগুলো নিয়ে কিন্তু কথা হয় না।
এটি একটি আমাদের মানে হওয়া দরকার, যেহেতু হ্যাঁ। বলা হয়েছে চামড়া শিল্প বা যে কোরবানির পরবর্তী যেটি অর্থনীতি সেখানেও কিন্তু হাজার কোটি টাকার বেশি লেনদেন হয় চামড়া শিল্পকে কেন্দ্র করে। বা আপনি বলছেন দাঁতটা মূলত কি কাজে ব্যবহার হয়ে থাকে গরুর? দাঁতটা গরুর কি কাজে ব্যবহার হয় সেটা রপ্তানি হ্যাঁ, আমাদের দেশে হয়তো হয় না, কিন্তু নিশ্চয়ই এটার ব্যবহার আছে এবং কোথায় রপ্তানি করা যায়, কেন মানে কারা এটা কিনতে পারে, ওগুলো তো আসলে সরকারিভাবেই খুঁজে বের করা দরকার এবং সেই রপ্তানির জায়গাগুলোকে আমাদেরকে টাচ করে সেখানে পাঠানো। হ্যাঁ, এখানে তো যেহেতু একটা মন্ত্রণালয় রয়েছে আলাদাভাবে শুধুমাত্র এইগুলো দেখবার জন্যই, তার অধীনে অনেকগুলো ইনস্টিটিউট রয়েছে, তার অধিদপ্তর রয়েছে এবং গবেষণা করা হয়। আপনি নিশ্চয়ই জানেন সাভারে যে বিএলআরএ রয়েছে, আপনি নিশ্চয়ই জানেন আমাদের দেশে বেশ কয়েকটা কৃষি ইউনিভার্সিটি রয়েছে। তারপরেও কেন আমরা এই খাত থেকে অর্থনীতি আরো বেশি শক্তিশালী হচ্ছে না? এখন হয়তো সরকার ভাববে, আপনারা লেখাপড়া করে এসেছেন এই বিষয়ের উপরেই। হ্যাঁ না, কিন্তু এখন হয়তো সরকার হয়তো আবার জোর দিবে, যেহেতু কৃষিতে আমাদের এখন অনেক বেশি জোর দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে আগামীর বাংলাদেশ কৃষিভিত্তিক বাংলাদেশই হবে, কৃষির যে নতুন নতুন জিনিসগুলো উঠে আসছে সব কিছুতে। আমার মনে হয় এই বিষয়টাতেও সরকার জোর দিবেন। আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এবছর কোরবানিতে যেটি আমরা শুরুতে বলছিলাম যে প্রায় 101 কোটি পশু প্রস্তুত রয়েছে। আমরা বেশ কয়েকটি বিভিন্ন ফার্মে গিয়েছিলাম, যেগুলো আমরা বলছিলাম যে খামার বাড়ি বলছি। সেই ফার্মে এবার দেখেছি আমরা শুরুর দিক থেকেই আরও 10-15 দিন আগে থেকেই 50%, 60% তাদের যে পশু সেগুলো বিক্রি হয়ে গিয়েছে। এবং তারা যেটি করছে যে তারা ওখানে তারা পশুগুলো রেখে দিচ্ছেন, তারা কোরবানি ঠিক একদিন আগে বা 2 দিন আগে যারা ক্রেতারা হচ্ছে তাদেরকে পৌঁছে দিবেন। তো এই যে দিন দিন আস্তে আস্তে ফার্মের দিকে মানুষ ঝুঁকছে, এখনো পর্যন্ত কিন্তু হাট বাজার কোরবানির বাকি আছে আর মাত্র হয়তো 2-3 দিন বাকি আছে, ওইভাবে কিন্তু এখনো জমে ওঠেনি বেচা কিনা। তো কি মনে হচ্ছে আস্তে আস্তে হাট বাজার থেকে মানুষ কি ফার্মের দিকে ঝুঁকছে, ক্রেতারাও? হাট বাজারে যে হ্যাসেলটা নিতে হয়, ধরেন আপনার ওই যে বললাম যেটা যে হাসিল দিতে হয়, তারপরে ধরেন যে পরিবেশটাও আপনি যদি দেখেন সেই পরিবেশগুলো আমরা এখনো সুন্দর করতে পারিনি হাটের। ওগুলির হ্যাসেল থেকে বাঁচার জন্য যারা অর্থশালী, যারা ফার্মে গিয়ে কিনতে পারবেন, একটা জনগোষ্ঠী ফার্ম থেকেই কিনবে, যেহেতু ওই জায়গাটা ওনারা সব কিছু অর্গানাইজড পাচ্ছে, মানে পরিবেশ সুন্দর, আপনি খুঁজে খুঁজে আপনার পছন্দের গরুটা নিতে পারছেন এবং আপনি আপনার বাজেটের মধ্যে কিনতে পারছেন। একটা গ্রুপ হয়তো ফার্মমুখী হবে, কিন্তু হাট কিন্তু থাকবেই। ধরেন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তারা কিন্তু হাটেই যাবে। আবার উৎসবটা কিন্তু হাটেই আছে, উৎসবটা হাটেই হয়। হ্যাঁ, এটা কিন্তু ফার্মে নিশ্চয়ই নেই। ফার্মে না। হ্যাঁ, যে হাটে গরু দেখতে যাচ্ছে, ধরেন এটা একটা সুন্দর দৃশ্য, বাবা যাচ্ছে, ছেলে যাচ্ছে, সাথে বয়স্ক বাড়ির একজন কেউ যাচ্ছে, মানে হাটে যাওয়া, গরু না কিনলেও কিন্তু বেশ কয়েকবার মানুষ হাটে আসা যাওয়া করছে, এটাই একটা আনন্দ। এখন যেমন হাটে যারা খামারে রয়েছে হাট বাজার, তারা কিন্তু এখন বলছেন যে এখন আসছে বেশিরভাগ দেখতে আসছে, এখন কেনা খামারে পাবেন না আপনি, খামারে যারা হয়তো কিনতেই যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তো এক্ষেত্রে এই যে আস্তে আস্তে হাট বাজারের চাহিদা কমে যাওয়া যেটি, সেখানেও কি একই অবস্থা হচ্ছে না? যারা প্রান্তিক পর্যায়ের খামারি বা যারা মূল ব্যবসায়ী, তাদের দিক থেকে যখন ফার্মের দিকে ঝুঁকছে মানুষ, এটি একটি অর্থনীতির জন্য নেতিবাচক কিনা? এটা একটু অর্থনীতির জন্য নেতিবাচক আমি বলবো না। ওই যে দুইটা গ্রুপ হবে এখানে, যারা ধরেন যেটা বললাম যে খুব অর্গানাইজড জিনিস চান, যারা খুব ভালো জায়গা থেকে কিনতে চান, এরকম থাকে না, ধরেন অনেকে খুব বড় শপিং মলে গিয়ে কিনবে, কেউ আবার ধরেন গাউসিয়াতেই ঘুরতে পছন্দ করে, ওখান থেকেই কিনবে, এরকম আছে আমাদের কিন্তু ক্রেতাদের মধ্যে ভাগ আছে। তো ওইরকম যারা ধরেন ভালো জায়গা থেকে কিনবে ওনারা খামারে যাবে, কিন্তু একটা জনগোষ্ঠী থাকবে যারা হাটেই যাবে, তারা খামারমুখী হবে না। সেক্ষেত্রে হাটের চাহিদা যদি ধরে রাখা যায়, এক্ষেত্রে কি করণীয় আপনি মনে করছেন? হাটের চাহিদার জন্য আপনাকে হাটটাকে অবশ্যই আরো একটু, আমাদের যেহেতু সবকিছু আস্তে আস্তে উন্নত হচ্ছে, আমাদের সবকিছু দেখেন আপনি আশপাশে আমরা সুন্দর করার চেষ্টা করছি, সেক্ষেত্রে হাটের ব্যবস্থাটাকেও সুন্দর করতে হবে, যাতে ওখানে গিয়ে একজন ক্রেতা ঝামেলার মধ্যে না পড়েন, ওনাকে নিয়ে যেন টানাটানি না হয়, উনি ওনার পছন্দ মতো দেখলেন এবং পরিবেশটাও খুব ভালো হতে হবে। এবং যেটা আমি আগেও বললাম যে এখানে পশু চিকিৎসক এই 10 থেকে 15 দিনের জন্য ওইখানে পশু কর্মকর্তা থাকবেন, সরকার থেকেই নিয়োগ দেওয়া হতে পারে, একটা ফ্রি সার্ভিস দিলেন, অথবা ওনার একটা ওখানে ওনার দায়িত্ব দেওয়া হলো এবং পশু চিকিৎসক থাকবে, যে কোনো গরু অসুস্থ হলে সাথে সাথেই যেন সে দেখতে পারে, বা গরুগুলোকে ঠিক মতো রাখা হচ্ছে কিনা ওগুলো ওনারা মনিটরিং করতে পারে। মানে হাটটাকে একটু মডার্নাইজ করা, যেটা খামারিরা করছেন ওনারা নিজস্ব অর্থায়নে অনেক বেশি লাভের জন্য, হাটটাকে যেন সরকার আর একটু গুছায় দেয়। আচ্ছা, আরেকটা বিষয় আমরা মাঝে মাঝে দেখে থাকি কোরবানির মৌসুমে, বিশেষ করে ঠিক হয়তো যেদিন বেচা বিক্রি অনেক বেশি হলো শেষ পর্যায়ে গিয়ে, তখন আমাদের দেশের ওই মুহূর্তের শেষ দিকে স্বাভাবিক বেশিরভাগ ব্যাংকই বন্ধ থাকে, তখন আমরা এমনও শুনি খামারিদের টাকা লুট হয়ে গেছে বা ক্রেতার টাকা সে সমস্যা হচ্ছে। এটির কি আসলে কোনো সমাধান আছে? যদিও কিছু কিছু বিশেষায়িত ব্রাঞ্চ খোলা থাকে ব্যাংকের, সেটিও হয়তো শেষ পর্যন্ত থাকে না একদম, মানে এটির আসলে সমাধান কি? এখানে আমার কাছে মনে হয় কি, এখানে মোবাইল ব্যাংকিংটাকে আমরা কাজে লাগাতে পারি।
ধরেন মোবাইল ব্যাংকিং যেটাকে আমরা বিকাশ বা নগদ, সরকার তো এখন নগদ করেছে, ওইটা যদি একটু যে একটা বড় অ্যামাউন্ট তারা মোবাইলের মাধ্যমে ট্রান্সফার করতে পারলো, সেখানে কিন্তু আর কোনো ব্যাংকে যাওয়ার হ্যাসেলটা নাই। না, কিন্তু সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিং কিন্তু একটু লিমিটেশন আছে, যেহেতু একটি পশু কিনতে আপনার এখন অনেক টাকা লাগে। হ্যাঁ, কিন্তু লাখ টাকার নিচে কিন্তু এখন পশু পাওয়াটা খুব কঠিন, সেটা এই পরিমাণ টাকা তো বড় মোবাইল ব্যাংকিং এ চাইলে করতে পারবেন। সেটাই সরকারকে করতে হবে। ধরেন নগদ, যেটা সরকার এখন চালু করেছে নগদ, সেখানে এরকম একটা সব হয়তো বা অপশন থাকবে যে কোরবানির সময় বা একটা এই সময়টার জন্য এই ট্রানজ্যাকশনটা করা যাবে। এছাড়া কিন্তু ধরেন আপনি ব্যাংকে যাওয়াটা সম্ভব না। মানে মোবাইল ব্যাংকিংটা এখন সবচেয়ে ইজি একটা প্রসেস, আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় টাকা। একজন যখন পশু বিক্রেতা, সে তো পশু বিক্রি করছেন লক্ষ লক্ষ টাকার, 20 লাখ 30 লাখ 50 লাখ অনেক টাকার ব্যাপার সে তখন পেয়ে থাকে। মানে আপনি বলছেন পুরো টাকাটা একটি মোবাইল ব্যাংকের মাধ্যমে যদি এটা করা যায়। এছাড়া যদি ব্যাংক বন্ধ থাকে, যেটা আপনি বললেন, সেক্ষেত্রে তো উনি ব্যাংকে যেতে পারছেন না, ক্যাশ করতে পারছেন না, চেক দিতে পারছেন না, ওনার পক্ষে এটা সম্ভব না। হয়তো বা রাত্র 12টায় ওনার গরু, ঈদের দিন সকালবেলায় ওনার গরু বিক্রি হলো, তখন তো কোনো ব্যাংক খোলা না। মোবাইল ব্যাংকিংটা বা এই ধরনের কোনো একটা সিস্টেম যেটাতে ধরেন আপনার দ্রুত ক্যাশ ট্রান্সফার হবে, এরকম কিছু একটা করলে আমার মনে হয় এখানে লাভবান হবে। আমরা একটু আপনার জানতে চাই, এবার তো কোরবানি চলে আসলো, এবারের কোরবানিতে কি মনে করছেন বাংলাদেশের খামারিরা এবার ঠিক 2023 সালে কতটুকু লাভবান হতে পারে বেচা বিক্রি করে? আমরা আপনার সেহেতু জানতে পারবো, তার নিশ্চয়ই ছোট একটি বিরতির সঙ্গে থাকবেন আপনি। আবার যেটি জানতে চাচ্ছিলাম যে এবার 2023 সালে বলা হয়েছে সরকার থেকে প্রায় 1,03,00,000-এরও বেশি পশু বেচা কেনা হবে। তো এটি তো পুরোটি আসবে খামারিদের মাধ্যমেই, এই পশুগুলো আসবে, সে হোক কোনো আধুনিক ফার্ম বা খামার বাড়ি, কিংবা হোক সেই গ্রামের একদম হাট বাজার। তার মানে এবার কি মনে হচ্ছে, আবার দামও একটু বেশি, আমি জানতে চাচ্ছি খামারিরা কতটুকু লাভবান হতে পারে? এইবার আমার ধারণা, আমার না শুধু আমাদের অনেকেরই ধারণা যে এবার খামারিরা লাভবান হবে। কারণ হচ্ছে যে সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে যেগুলি প্রশংসার, যেমন কক্সবাজার এবং পার্বত্য এলাকাগুলো দিয়ে মিয়ানমারের গরু ঢুকছিল এবং বিভিন্ন জায়গা থেকে গরু আসছিল বাইরে থেকে, সেগুলো সরকার প্রতিহত করেছে। দেশীয় খামারিদেরকে, দেশীয় কৃষকদেরকে উৎসাহিত করার জন্য এবং তাদেরকেই মানে এগিয়ে দেওয়ার জন্য কিন্তু বাইরের গরুগুলো, ভারতীয় গরু হোক, মিয়ানমারের গরু হোক, ওগুলোকে সরকার একদম বাধা দিচ্ছে আসার জন্য। এটা খুব পজিটিভ। এবং এতে করে হবে কি, যারা ধরেন খামারি, আধুনিক খামারি, তারাও খুব উৎসাহিত হবে এবং যে প্রান্তিক কৃষক তিনিও তার গরুটা বিক্রি করে লাভ পাবেন আর কি। তো এভাবে আমার এবার মনে হচ্ছে যে যদি ওই জিনিসটাকে মেনটেন করা যায়, বাইরের গরু আমরা ঢুকতে দিব না, আমাদের দেশে পর্যাপ্ত গরু আছে, চাহিদার চেয়ে বেশি গরু বলতে পশু আছে আর কি, কোরবানির পশু, সেগুলোই বিক্রি হোক, তাহলে অর্থনীতিতে খুব ভালো একটা ভালো। আমরা প্রত্যেকবারই দেখি এরকমই থাকে, জানি বছর প্রায় 22 লাখ পশু বেশি আছে আমাদের যে চাহিদা, তার চাহিদা। এরপরও কেন মানে যে একটা আমদানি করার ব্যাপার বা যে বর্ডার থেকে ঢুকায় দেওয়ার ব্যাপার, এটি কেন হয়ে থাকে? এই টেন্ডেন্সিটা কেন? এটা আসলে তো সরকার করে না, এটা একটা সিন্ডিকেট করে। হ্যাঁ, সরকার তো অবশ্যই করে না, এটা একটা সিন্ডিকেট করে এবং এই সিন্ডিকেটটাকে আটকানোটাই হচ্ছে সরকারের কাজ। এবং সরকার এটা সফলতার সাথে, মানে এই পর্যন্ত যতগুলোই এসেছে প্রত্যেকটাকেই সরকার বাধা দিতে পেরেছে এবং ওই পার্বত্য অঞ্চল এবং কক্সবাজার দিয়ে ঢুকছিল তারা, সরকার এটাকে বাধা দিতে পেরেছে। এবং এটা যদি অব্যাহত থাকে কোরবানি পর্যন্ত, তাহলে এবার কোরবানি ঈদে আমাদের কৃষকরা, আমাদের খামারিরা খুব ভালো লাভবান হবে, অর্থনীতি ভালো একটা প্রভাব পড়বে। আপনি একটু কি বলছিলেন যে যারা এবার খামারি রয়েছে বা ক্রেতা রয়েছে তাদেরকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে লেনদেন করলে কিছুটা ঝুঁকি মুক্ত শেষ সময়, হ্যাঁ শেষ সময় গিয়ে যখন ব্যাংক বন্ধ হয়ে যাবে। এবং এবছর আপনি জানেন ইতিমধ্যে কিন্তু সরকার সেই উদ্যোগ নিয়েছে, তারা মোট 10টি হাট করেছে, বলা হচ্ছে ক্যাশলেস। ঢাকা এবং চট্টগ্রামে মোট 10টি হাট করা হয়েছে, যেটি মূলত কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে এখানে টাকা লেনদেন করা যাবে। কি মনে হয় আমাদের দেশের যারা খামারি তারা কতটুকু ক্যাশলেস লেনদেনে যুক্ত হতে পারবে বা তারা কতটুকু গ্রহণ করবে? যারা শিক্ষিত খামারি তারা অবশ্যই গ্রহণ করবে, কারণ এখানে তারা অনেক পজিটিভিটি দেখতে পারবে। হ্যাঁ, এবং যারা ধরেন একটু আধুনিক খামারি তারা এই জিনিসটাকে খুব ভালোভাবে গ্রহণ করবে। এখানে বলা হচ্ছে বিভিন্ন হাটে কিন্তু বুথ বসানো হচ্ছে, যেখান থেকে খুব সহজেই সে লেনদেন করতে পারবে। এটি কি একদম খামারি তারা কি নিতে পারবে জিনিসটি? প্রান্তিক খামারিদের জন্য একটু কষ্ট হবে, তারা এই জিনিসটাতে আসলে অভ্যস্ত না এবং তাদের জন্য এটা বুঝতেও একটু সময় লাগবে। হয়তো বা আগামী বছর ওনারা পারবে, যদি ওনারা এই জিনিসটাতে মানে বুঝতে পারে। কিন্তু যারা আধুনিক খামারি তারা এটাতে খুব ভালো সুফল পাবে।
আচ্ছা, আর আমি যদি আপনাকে বলছিলাম যে ফার্মের বিষয়টি, যে ফার্মে বেচা কিনা, ফার্মে তো এখন অনেক বড় বেচা কিনা হয়ে যাচ্ছে, ধীরে ধীরে কি পুরো বেচা কিনাটি মানে ফার্মের দিকে চলে আসবে কিনা, আমাদের পুরো যে কোরবানির থেকে কেন্দ্র করে বেচা কিনা যেগুলো হয়? না না না, সবগুলো আসবে না। ওই তো আমি আপনাকে আগেই বললাম যে হাট থাকবেই, হাট কেন্দ্রিক একটা বেচা কেনা থাকবে। এটা মনে করেন আজীবনের একটা মানে সৌন্দর্য, আমি বলবো কোরবানির সৌন্দর্য হচ্ছে হাটে যাওয়া, গরু দেখা, খাসি দেখা, এটা দেখা। কিন্তু খামারে খামারে যাবে যারা হচ্ছে ওই খামার কেন্দ্রিক মনোভাবের, খুব নির্ঝঞ্ঝাটে গরু কিনতে চায়, ভালো ইনভেস্টমেন্ট দিবে, ভালো টাকা দিবে, ওনারা তো খামারেই যাবে। এক্ষেত্রে আপনারা যেহেতু মানে কৃষি নিয়ে কাজ করেন বা প্রাণী নিয়ে কাজ করছেন, কি মনে হয় ভালো পশু যে একজন ক্রেতা কিনতে পারেন তার কোন কোন দিকগুলো আসলে বিবেচনা করা উচিত? মানে পশুর কোন কোন দিকগুলো, যে পশুটা অবশ্যই স্বাস্থ্যবান হতে হবে, কোনো রোগ থাকা যাবে না তার, এবং ধরেন যে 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 ক্রাইটেরিয়াগুলো থাকে যে এই ক্রাইটেরিয়া হলে এই গরুটা কোরবানির উপযোগী, সেটা তার থাকতে হবে। এবং যেটা হচ্ছে যে সবচেয়ে বড়, যে একটা সুস্থ সবল, সেটা মানে মানুষ অনেক সময় কিনতে গিয়ে দেখি কি যে বড় গরুর দিকে, যাদের ধরেন যারা একটু অর্থশালী তারা সবসময় বড় গরু খোঁজে, বড় গরু একটা এলাকায় নাম হবে, গরুটা কিনে নিয়ে আসবে, সবাই দেখতে আসবে। ওইটা না করে আসলে একটা সুস্থ গরু বা সুস্থ একটা পশু, সেটা গরু হোক, উট হোক, মহিষ হোক, খাসি হোক, যেটাই হোক, যে সুস্থ পশু, সুস্থতাটা। এই জন্যই আমি বললাম যে অবশ্যই যেন খামারে কোনো কথা নাই, কারণ খামারে ওনারা এটা 1 বছর ধরে ওনারা পালন করছেন খুব ভালো করে এটার মেনটেনেন্স, কিন্তু হাটে যে গরুগুলো বিক্রি হয় সেই গরুগুলি আসলেই সুস্থ গরু কিনা, কোরবানির উপযোগী কিনা, এইটা দেখার জন্য হাটে একটা মনিটরিং, পশু চিকিৎসক, এই ধরনের কিছু ইন্ট্রোডিউস করলে মনে হয় ভালো হয়, যেটাতে যাচাই করা যায়, যেটাতে যাচাই করা যায় হ্যাঁ সুস্থ আছে কিনা গরুটা। তাই সেটা কি এখনো পর্যন্ত শুরু হয়েছে? আপনার কাছে কি তথ্য আছে? না না, ওরকম কোনো শুরু হয়নি, ওই ধরনের কোনো পশু চিকিৎসক হাটে নিয়োগ দেওয়া হয়েছে এরকম কখনো শুনি নেই, হয় নাই, কিন্তু এটা হওয়া উচিত। সেটি আমাদের দেশে এখন হচ্ছে না। আপনি জানেন যে আমাদের দেশে যে পরিমাণ মোট এবার চাহিদা আছে পশুর, তার প্রায় 48,43,000 হলো গরু মহিষ, আমাদের টোটাল যে চাহিদা রয়েছে, আর 77 লাখ আছে ছাগল আর ভেড়া, আর 2,500-এর বেশি আছে অন্যান্য প্রজাতির, আমাদের যেমন মহিষ, উট রয়েছে, আরও কিছু রয়েছে। এই যে উটের যে বিষয় আমি আপনার কাছে মানে মূলত আলোচনা করতে চাচ্ছিলাম, এটি কি মানে এটা কি ধীরে ধীরে বাংলাদেশের জনপ্রিয়তাটা বাড়বে? এখানে কিন্তু একটা বড় বিষয় আছে, অর্থনীতির ব্যাপার, কারণ উটের দাম কিন্তু অনেক বেশি। উটের দাম অনেক বেশি, সেটি আমাদের দেশে কি মনে হয় আস্তে আস্তে প্রবেশ করতে পারবে কিনা? না, উটটা আসলে আমার মনে হয় এটা ধরেন এটা অনেকের একটা বিলাসিতা বলতে বলবো কি, যে ধরেন অনেকে চাচ্ছে যে আমি মানে উট দিব, এবার একটু ব্যতিক্রমী, কিন্তু গতানুগতিক আমরা আসলে ধরেন যে গরু বা খাসি বা ধরেন যে কি বলবো মহিষ, এগুলিতেই, ভেড়া, এগুলিতেই থাকবে। উটটা আসলে সবার জন্য না, ওইটা একটা খুব অল্প সংখ্যক একটা, দামটা অনেক বেশি, এবং উটের গোশত খেয়ে কিন্তু আমরা সবাই মানে মানে কি বলবো অভ্যস্ত না। আমাদের দেশে যে আবহাওয়া, এখানে উট এই আবহাওয়ার জন্য পারফেক্ট কিনা? আবহাওয়ার জন্য পারফেক্ট ততটা না, এটা তো মরুভূমির প্রাণী, তারপরেও যারা আনছে তারা তো মানে ধরেন ইম্পোর্ট করেই আনছে, তো ওইরকম একটা স্পেসিফিক একটা জনগোষ্ঠীর জন্য যারা ধরেন উট কোরবানি দিতে আগ্রহী, ওইটার পরিমাণ খুবই কম, মানে হয়তো বা কয়েক %। আরেকটা আমাদের দেশে গোষ্ঠী রয়েছে যারা এই আমরা যে শুরুতে আলোচনা করেছিলাম যে খামারিরা যেহেতু একটি সরকারের স্বল্প সুদে তারা একটি বিনিয়োগ পাচ্ছে, সরকার থেকে ঋণ পাচ্ছে, কিছু কিছু আবার কিন্তু আমরা এমনও মাঝে মাঝে দেখি বিভিন্ন জায়গায় যে হয়তো সরকারকে দেখিয়ে ঋণ নিচ্ছে, তারা কিন্তু সেই খামার ব্যবসাটা করছে না। এই পশুর আছে, গরু বলেন, মহিষ বলেন, ভেড়া বলেন, কিংবা মাছ বলেন, আমরা যেহেতু কোরবানি নিয়ে কথা বলছি, তো এই যে আবার যারা মূল খামারি, যারা আসল ব্যবসায়ী পশুর ব্যবসা করছেন, তারা আবার ঋণটা পাচ্ছেন না। এই যে কিছু অবৈধ ব্যবসায়ী বা যারা ঢুকে যাচ্ছে, সরকার থেকে সুবিধা নিয়ে যাচ্ছে, এর থেকে আসলে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় সরকারের মনিটরিং ব্যবস্থা, কারণ হচ্ছে সরকার কাকে ঋণ দিচ্ছে, আপনাকে, আপনি একজন পশু খামারি, তো এই ঋণটা যে দেওয়া হলো এটা 6 মাস পর মনিটরিং, আপনার খাবারের অবস্থা কি, কয়টা গরু কিনলেন, খামারটাকে কতখানি করলেন, যদি মনিটরিংটা থাকে তখন তো আপনি খামার করতে বাধ্য। কাজে এই মনিটরিংটা যদি মানে স্ট্রং না হয় তাহলে তো এই ধরনের অবৈধ কাজকর্ম চলতেই থাকবে, মানে খামারের জন্য টাকা নিয়ে অন্য কিছু বাড়ি বানাবে, যদি হয়ে থাকে আমাদের দেশে মুরগি ধরেন আপনারা যে মুরগির ফার্ম করার জন্য টাকা নিয়ে গাড়ি বানাবে, গাড়ি কিনবে, মনিটরিং থাকতে হবে একটা স্ট্রং। আর এই যে যারা আসল খামারি তাদেরকে খুঁজে বের করার দায়িত্ব কি মিনিস্ট্রির নেই? আসল খামারি আসলে খুঁজে বের করার দায়িত্ব মিনিস্ট্রির না, যারা আসল খামারি তারাই মিনিস্ট্রির ঋণগুলো, প্রণোদনাগুলো, কাজগুলো তারাই খুঁজে নেয়। আসলে আমাদের দেশে ঠিক উল্টো হয়ে যায়, ধরেন যারা অনেক সময় আছে ট্যালেন্ট হান্ট,
মানে কারা কারা ট্যালেন্ট ওটা খুঁজে বের করে। তো আমাদের দেশে এরকম খামারি কয়জন ওইটা খুঁজে, হয়তো সরকারের একটা তালিকা আছে যে এতজন খামারি, কিন্তু আসলে খামারিরাই তাদের প্রয়োজনে, যারা ভালো খামারি আর কি, যারা আসলেই ভালো কিছু করতে চায়, তারাই খুঁজে খুঁজে সরকারের বিভিন্ন সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করে। মানে সব মিলিয়ে আমাদের দেশের যে কোরবানির মানে ঈদকে সামনে রেখে যে অর্থনীতি, এটি দিন দিন বড় হচ্ছে, এটি নিশ্চিতভাবে বলা যায়। আপনার কাছে জানতে চাই, এই যে দিন দিন কোরবানির অর্থনীতি বড় হচ্ছে, এটি আমাদের দেশের সামগ্রিক যে অর্থনীতি রয়েছে, জিডিপি রয়েছে, সেখানে গিয়েও কোনো ইতিবাচক প্রভাব ফেলছে কিনা, আমি আপনার কাছে সে উত্তরে জানবো। তবে তার আগে আমরা ছোট্ট বিরতি নিচ্ছি, আপনাদের সঙ্গে থাকুন আপনারা। যেটি বলছিলাম যে সামগ্রিকভাবে অর্থনীতির, আমাদের যে কোরবানির অর্থনীতি যে আকার বাড়ছে, টাকা পয়সার লেনদেন বাড়ছে, এটি তো আমরা পরিসংখ্যানেই আমাদের বলে দিচ্ছে। তো প্রথম কথা হলো যে এই যে অর্থনীতির আকারটি বাড়ছে কোরবানিকে কেন্দ্র করে, এটি কেন বাড়ছে? দাম বাড়ছে, তারপরও আমাদের অর্থনীতি কিন্তু কমে নেই, পশুর যে পরিমাণ, কোয়ান্টিটি, সেটিও বাড়ছে, নিশ্চয়ই ইতিবাচক। সেই ইতিবাচকটি কেন হচ্ছে, কোন দিক দিয়ে হচ্ছে, আর এটি জাতীয়ভাবে বা সামগ্রিকভাবে আমাদের যে সামগ্রিক দেশের অর্থনীতি, সেখানে ইতিবাচক কোনো ভূমিকা রাখছে কিনা? দুটি বিষয়। প্রথমে হচ্ছে যে কেন আমাদের এই মানে এই কোরবানির ভিত্তিতে ইতিবাচক পরিবর্তনটি হচ্ছে, একটা হচ্ছে কারণ হচ্ছে যে অনেকে এখন শিক্ষিত যুব সমাজ যারা হচ্ছে চাকরির থেকে একটু অনীহা, তারা হচ্ছে উদ্যোক্তা হতে চাচ্ছে, তখন তারা খামারি, অনেকেই খামারি হচ্ছে, এবং তারা যারা খামারি হচ্ছে শিক্ষিত ছেলেপেলেরা, তারা কিন্তু এখানে অনেক ভালো ইনভেস্ট করছে, তারা যে সরকারের সুবিধাগুলো নিচ্ছে, দরকার হলে তারা বাইরের কনসালটেন্সি নিচ্ছে এবং অনেক ভালো ট্রেনিংগুলো করছে, সব কিছু করে তারা খুব ভালো খামার ব্যবসায়ী হচ্ছে। এটা একটা জিনিস, এটা একটা ইতিবাচক। এবং আমাদের এরকম আমাদের সমাজে এখন যারা একটু ধরেন অর্থবান, যারা একটু অর্থশালী, তারা হচ্ছে ওই খামারগুলোর থেকে গরু কিনতে চাচ্ছে। এখানে একটা খুব মানে সুন্দর একটা সিনক্রোনাইজিং হচ্ছে, যারা খামারি ঝক্কি ঝামেলাটা তারাও খুব ভালো খামার করছে, এবং যারা কেনার সামর্থ্য রাখে তারাও ওই খামারিগুলোকে সাপোর্ট দিচ্ছে, মানে ওইখান থেকে ভালো দামে গরু কিনছে। এটা একটা অর্থনীতিতে খুব পজিটিভ। একই সঙ্গে কোয়ান্টিটি বাড়ছে, যে যেমন গতবারের চেয়ে এবার আমাদের চাহিদাটা বেশি, দাম বেশি হওয়ার পরেও এটি কি অর্থনীতির জন্য একটি ইতিবাচক দিক? এটা অবশ্যই অর্থনীতির জন্য একটি ইতিবাচক দিক। এবং আপনি দেখেন যে এই যে গরু যে খুব ভালো দামে কেনা হচ্ছে, তার মানে কি আমাদের ওই সক্ষমতাটা হয়েছে যে গরু যে খামারে যে গরুটা ধরেন 1.5 লাখ টাকা, সেই 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা সেই গরু কেনার সামর্থ্য মানুষের হচ্ছে। তার মানে আমাদের অর্থনীতিটা আসলেই খুব ভালো দিকে যাচ্ছে। এটাকে একটা খুবই ভালো পজিটিভ, মানে এই কোরবানির এটা দিয়ে আমরা অর্থনীতির একটা ভালো দিক দেখতে পারি। আচ্ছা, সামগ্রিকভাবে এটি আমাদের জাতীয় অর্থনীতিতে গিয়ে ইমপ্যাক্ট ফেলছে কিনা? অনেক ভালো ইমপ্যাক্ট ফেলছে। সেটা কিভাবে ফেলছে? সেটা ফেলছে ধরেন আমাদের যে এই যে কেনা বেচাগুলো হচ্ছে, আপনি তো বললেন যে হাজার হাজার কোটি টাকার লেনদেন, এগুলো আমাদের রাজস্বতে জমা হচ্ছে অবশ্যই। এবং এই জিনিসটাকে আরও বেশি গোছানো যাবে যখন ওই যে আমি জিনিসগুলো বললাম যে ওই যে হাটের ইজারা, হাসিল দেওয়া, এবং ওই যে সব কিছুকে একটু সুন্দর করে একটু মানে পেন অ্যান্ড পেপারে নিয়ে আসে, এবং সরকারের জানা যে কোথায় কত বিক্রি হচ্ছে। হয়তো অনেকে এই যে হাসিলের টাকাটা দিচ্ছে না ঠিক মতো, সরকার জানছেই না, ওই যে লক্ষ লক্ষ গরু, কোটি কোটি গরু ছাগল বিক্রি হচ্ছে। এই হিসাব নিকাশটা যখন আরও গোছানো হবে, তখন এটা আমাদের রাজস্বতে আরও অনেক বেশি প্রভাব ফেলবে। বা আরেকটি বিষয় একটু আলোচনা করতেছি, আমরা যখনই দেখি কোরবানির বড় একটি উৎসব আমাদের হয়ে যায়, আমরা উৎসর্গ করি, কিন্তু এরপরে যে আমাদের কাজটি থাকে, যেখানে আমরা জবাই করছি সেই বর্জ্যটা সরানো, বা যেখানে চামড়াটা ছিলানো হলো সেই ময়লাটা আমরা সরাচ্ছি না, এটি মানে কতটুকু আমরা? এটা তো এখন খুবই ভালো হচ্ছে। আমাদের 2 সিটি মেয়র তো ওনারা তো 8 ঘন্টা বা 24 ঘন্টা টাইম দিচ্ছেন, মানে যেদিন গরু মানে হচ্ছে কোরবানি হচ্ছে সেদিনই ওনারা পরিষ্কার করে ফেলছেন। এরকম গত বছরও কিন্তু আমরা তাই দেখেছি। হ্যাঁ, বিশেষ করে দক্ষিণ সিটিতে আমি থাকি, সেখানে উত্তর সিটিতে যেটা, সেখানে 12 ঘন্টার মধ্যেই তো মানে যেদিন কোরবানি হলো সেদিনই সব পরিষ্কার করে ফেলা হলো বর্জ্য। আগে যেমন আমরা আজকে থেকে যদি 5-6 বছর আগের কথা ভাবি, আমরা কিন্তু কোরবানির পরে 2-3 দিন রাস্তাতে যাওয়ার সময় কাপড় নাকে দিতাম, এখন কিন্তু সেটা হচ্ছে না। তো এটি কি শুধু দায়িত্ব এই সিটি কর্পোরেশন বা সরকারের, জনগণের কি কোনো দায়িত্ব এখানে নেই? আমরা সেটা কতটুকু করছি? গ্রামগঞ্জে হতে পারে, একটু মফস্বল এলাকায় হতে পারে, সেটাকে আমরা দায়িত্বটা পালন করছি? গ্রামগঞ্জে মফস্বলে কত করণীয় হওয়া উচিত? কি গ্রামগঞ্জে মফস্বলে কতখানি হচ্ছে জানি না, কিন্তু ঢাকার শহরে আমি দেখেছি যারা থাকেন তারা নিজস্ব এলাকাতেই ব্লিচিং পাউডার দেওয়া বা রক্তটাকে পরিষ্কার করে ফেলা, এটা কিন্তু করছে। এটা আসলে এটা ব্যক্তি সচেতনতার উপর নির্ভর। এটা আমাদের আমরা এখন নিশ্চয়ই ওই জায়গায় পৌঁছেছি, হওয়া উচিত আমাদের নাকি? উচিত আমাদের। হ্যাঁ, আমরা এখনো কিন্তু হয়তো এমনও দেখি গ্রামে যেই
গরুর একটা পশু যখন জবাই দেওয়ার পরে হয়তো যে ফেলার জিনিসগুলো নদীতে ভাসিয়ে দিচ্ছে, এটা কি যৌক্তিকতা আছে? না, এটা তো নদীর পানি দূষণ হচ্ছে, এটা কখনোই উচিত না। এটা যেভাবে রক্তটা পরিষ্কার করার কথা সেইভাবে করা উচিত, ব্লিচিং পাউডার দিয়ে করা উচিত, ভুঁড়ির ময়লাগুলিকে সেইভাবে ফেলে দেওয়া উচিত, সেইভাবে মাটি চাপা দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, যেটা করার আর কি নিয়ম সেইভাবেই করা উচিত। আচ্ছা, আমরা একদম শেষের দিকে চলে এসেছি। একটু আপনার কাছে সর্বশেষ জানতে চাচ্ছি যে এই যে আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি, উৎসর্গের অর্থনীতি, সব দিক মিলিয়ে কি মনে হয় আগামীর বাংলাদেশ এই কোরবানির অর্থনীতি আরও কি সমৃদ্ধির দিকে যাচ্ছে কিনা? অবশ্যই সমৃদ্ধির দিকে যাচ্ছে, অবশ্যই। আপনি দেখেন গতবারের চেয়ে এই বছরই আপনি 5 লাখ পশু বেশি বিক্রি করছেন, তার মানে আগামীতে আপনারা আরও বিক্রি করতেন সব কিছুকে। মানে যারা নতুন খামারি বা মানে যারা মানে কি বলবো মানে খুব গোছানো খামারি, তারা তো এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় প্রান্তিক কৃষকদের জন্য এবং প্রান্তিক খামারিদের জন্য আমাদের আরও কিছু কাজ করার বাকি আছে। সেগুলো করতে পারলে আগামী বাংলাদেশ অনেক সুন্দর এই কোরবানির ক্ষেত্রে। আরও কি করতে পারে আমাদের রাষ্ট্র সরকার যাতে আরও বেশি এই উৎসর্গের অর্থনীতি আরও বেশি সমৃদ্ধ হতে পারে? সেক্ষেত্রে কি করণীয়? পরামর্শ আছে আপনার? সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যে প্রান্তিক কৃষক এবং যারা প্রান্তিক খামারি, তাদেরকে সরকার থেকে আরও একটু সাপোর্ট দেওয়া দরকার। যেহেতু ওনাদের যাওয়ার জায়গা নেই এবং ওনারা জানেন না আসলে কোথা থেকে কি সুবিধা পেতে পারে, সেই ক্ষেত্রে যদি সরকার ওনাদেরকে বিভিন্ন ঋণের ব্যাপারে বা এই যে গরুর চিকিৎসার ব্যাপারে, গরুর টেক কেয়ারের ব্যাপারে, গরুকে কোরবানির জন্য প্রস্তুত করার ব্যাপারে সরকারি মন্ত্রণালয়ের যে পশু মন্ত্রণালয়ের যে মানে উপজেলা ভিত্তিক বা গ্রাম ভিত্তিক যে ইউনিটগুলো আছে, তাদের মাধ্যমে যদি সাহায্য করা যায়, আমার মনে হয় সেক্ষেত্রে আরও ভালো হয়। সেক্ষেত্রে এই যে প্রাণী সম্পদ মন্ত্রণালয় যেটি বললেন, তারা কি মনে করছেন কতটুকু এই দায়িত্বটা পালন করছে? তাদের তো মূলত প্রাণী নিয়েই কাজ, এই জন্য একটা আলাদা মন্ত্রণালয় সরকার করে দিয়েছে। তারা তাদের মতো করছে, তারা যে চেষ্টা করছে না তা না। তারা যদি চেষ্টা না করতো তাহলে তো আপনি আজকে 1,25,00,000 গরু মানে পশু কোরবানির জন্য প্রস্তুতি পেতেন না। এখানে অবশ্যই তাদের অবদান আছে, কিন্তু এইটাকেই আরো বেশি একটু মানে প্রান্তিক কৃষকদের জন্য, প্রান্তিক খামারিদের জন্য আমার মনে হয় আরো একটু ভাবার দরকার, কাজ করা দরকার। সেক্ষেত্রে কি কোনো তালিকা বা উপজেলা পর্যায়ে থেকে কোনো কিছু এমন কোনো মানে একটু ফর্মাল কোনো আনুষ্ঠানিকভাবে কোনো যাওয়া উচিত কিনা? হ্যাঁ, ওনাদের কাছে তালিকা আছে কিন্তু, হ্যাঁ, গরুর খামারি কারা এরকম প্রত্যেকটা উপজেলায় বা জেলা ভিত্তিক ওনাদের আছে তালিকা, কিন্তু সেইখানে তাদেরকে সুবিধাটা পৌঁছে দেওয়ার জন্য তালিকা অনুযায়ী কোন খামারির কি প্রয়োজন এবং সেখানে আসলে কতটুকু প্রণোদনা দেওয়া যায় বা কত কমে তাদেরকে উপকৃত করা যায়, কত কম অর্থ হবে, ওই জায়গাগুলিতে একটা প্ল্যানিং খুব দরকার। তাহলে নিশ্চয়ই আমাদের অর্থনীতি যেটি উৎসর্গের অর্থনীতি যেটা সমৃদ্ধ হবে। অবশ্যই সমৃদ্ধ হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু শহর কেন্দ্রিক না, মানে গ্রাম কেন্দ্রিকও, যেহেতু এটা প্রান্তিক থেকে একেবারে শহর পর্যন্ত এই অর্থনীতির টাকাটা ঘুরছে, গ্রামেও যেন এই ছোঁয়াটা যায়, অর্থনীতির ছোঁয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যাশা করব যে উৎসর্গের যে অর্থনীতি বা কোরবানির অর্থনীতি এটি শুধু শহর কেন্দ্রিক নয়, যাতে গ্রাম পর্যায়ে পৌঁছে দিতে পারে। বিশেষ করে যেসব খামারিরা ঋণ পাচ্ছেন সরকার থেকে, সেই ঋণ যাতে প্রান্তিক পর্যায়ে যেসব খামারি রয়েছে তারা যাতে পান, সে উদ্যোগ নিশ্চয়ই সরকার নেবে। দর্শক, আজ শেষ করছি আপনার সঙ্গে আয়োজন। আবারও ফিরবো অন্য কোনো বিষয়, অন্য কোনো অতিথিকে নিয়ে, অন্য কোনো দিন। এখন টেলিভিশন ফেসবুকে দেখতে ভিজিট করুন facebook.com/tv.ekhon, ইউটিউবে এখন টেলিভিশন দেখতে ভিজিট করুন youtube.com/c/ekhon TV। শুভরাত্রি।